আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল Tabu আমি টাপু বলছি জাপান থেকে। আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন সবাই ওয়েট করছে হানাবির জন্য। হ্যাঁ, আজকে হবে টোকিও এবং কাওয়াসাকিতে অনেক বড় আতশবাজি, মানে হানাবি, ফায়ারওয়ার্কস ইংলিশে। এবং সেটা কিন্তু সকাল থেকে সবাই তাদের জায়গাটা সিলেক্ট করে রাখে, কারণ জায়গা একদমই পাওয়া যায় না। সবাই এখানে জমা আসবে, বিভিন্ন এরিয়া থেকে আসবে। এবং এটা হচ্ছে জাপানের সবচেয়ে বড় হানাবি হবে, ফায়ারওয়ার্কস হবে, কারণ যেহেতু টোকিও এবং কাওয়াসাকি, এই এরিয়াটা হচ্ছে টোকিও এবং কাওয়াসাকির মাঝখানের একটা এরিয়া। মানে এই একটা নদী, সেই নদীর তামাগাওয়া নদীর, সেই নদীর উপরে আছে একটা ব্রিজ, এবং এই ব্রিজের অর্ধেক থেকে শুরু হয়ে যায় টোকিও এবং কাওয়াসাকির লাস্ট মাথা, সেটা হচ্ছে সেই ব্রিজের মাঝখানটা। তো আমরা ঠিক সেই জায়গায় আমাদের বাসা, টোকিও শুরু এবং কাওয়াসাকির শেষ এরিয়া ফুতাগো শিনচিতে। এবং এই এরিয়াটা হচ্ছে আমাদের বাসা থেকে অনলি হেঁটে 5 মিনিট লাগে। তো যেহেতু এত কাছে, আমরা সকালেই আমাদের সিট দখল করে রেখেছি, সবাই নাম লিখে গেছে এভাবে সিট বসিয়ে। তো এখন হচ্ছে ফায়ারওয়ার্কস শুরু হবে, 6টা বেজে গেছে। এবং আমাদের বাসার এখানে এই যে এত ভিড় জমে গেছে এখানে আসার জন্য, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তা আমাদের সাথে কয়েকজন বাঙালি ভাইয়ারাও আছে আমার সাথে। আমরা সবাই, যেহেতু আমাদের বাসার কাছে, তো ওরাও এসেছে। সবাই মিলে আমরা এখন যে সিটটা দখল করেছি এবং বসে অলরেডি শুরু হয়ে গেছে ফায়ারওয়ার্কস। আমার তো অসম্ভব প্রিয় এই ফায়ারওয়ার্কস। আমার মাঝে মাঝে মনে হয় জাপানে আসা সার্থক, যে পুরা অগাস্ট মাস জুড়ে আমি এই ফায়ারওয়ার্কস উপভোগ করতে পারি। এবং শুধু অগাস্ট মাস না, সেপ্টেম্বরেও হয়ে থাকে। এবং এটা কিন্তু অক্টোবরের 21 তারিখ হয়েছে। এটা হচ্ছে জাপানের সবচেয়ে শেষ ফায়ারওয়ার্কস হয়েছে, এবং এটা কয়েক বছর পর হয়েছে, কারণ আমাদের মহামারীর কারণে কিন্তু এই ফায়ারওয়ার্কসটা 3-4 বছর হয়নি, 4 বছর পরে ফায়ারওয়ার্কস হয়েছে। এবং এক সাইডে হচ্ছে কাওয়াসাকির ফায়ারওয়ার্কস, মানে দুই সাইড থেকে দুইটা ফায়ারওয়ার্কস হচ্ছে। একটা হচ্ছে কাওয়াসাকির ফায়ারওয়ার্কস, আরেক সাইডে হচ্ছে টোকিওর ফায়ারওয়ার্কস। আমরা দুইটাই এনজয় করছি। এবং অনেক কাছে, আমরা যেহেতু সিটটা দখল করে রেখেছিলাম, তো ওখানে আমাদের সিটে সুন্দর করে সবাই মিলে বসে আমরা এখানে জুস সব কিনে নিয়ে এসে ফায়ারওয়ার্কস দেখছি। ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন, এত সুন্দর ফায়ারওয়ার্কস। সবাই যে সব জাপানিরা কি সুন্দর মতো বসে ফায়ারওয়ার্কস দেখছে, অসম্ভব সুন্দর। এবং এখানে তো একটা মেলার মতো হয়, বিভিন্ন ধরনের, যেখানে স্টল, খাবারের স্টল, বিভিন্ন ধরনের খাবারের স্টল বসে। এখানে সবাই কিনে এবং বাসা থেকেও নিয়ে আসে। যে আমার ছেলেকে দেখা যাচ্ছে, সে তো খুবই এক্সাইটেড, সবার আগে এখানে এসে ওয়েট করেছে। আমরা পরে এসেছি, আমার সাথে দেখতে থাকুন। How do you like it? Wow, Wonderful. And Raina, how is it? Good. Yes.
না তার আগে না, ওই যে তুমি যেটা নিলা ব্যানানা, এই যে হাতে যেটা নিচ্ছি শিয়া কিছু এটা কি? জাকা ওরা কই হারাই যাবে। ফ্রেন্ডস, আপনাদের কাছ থেকে আমার বিদায়। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।